এভরিওয়ান, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল। আশা করব সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে সানডে, এখন বাজছে সকাল 11টা। আজকে সকাল সকাল স্নান সারবো, কারণ আগের দিন তোমাদের বলেছিলাম যে ডাক্তার কুটকুসকে হিয়ারিং টেস্ট দিয়েছে, কানের জন্য একটা টেস্ট করতে হবে। তো ফার্স্টে ভাবছিলাম যে যখন প্রবলেম নেই কোনো, তাই টেস্টটা করব না। তারপরে বাড়িতে সবাই বলছে যে না, ডাক্তার যখন দিয়েইছে 1 মাসের বাচ্চাদের নাকি এই টেস্টটা করতে হয়, এটা কম্পালসারি, তাই করে নেওয়াই ভালো। সৌম্য যেহেতু আজকে আছে, তাই আমি, মা, সৌম্য, কুট্টুসকে নিয়ে যাব। আর আজকে এখন বাড়ি মোটামুটি ফাঁকাই থাকবে, ঠাকুমাকে একা রেখেই আমাদের যেতে হচ্ছে। বাবাও একটু বেরোবে, দরকার আছে। দাদা বৌমনি গেছে গানের ক্লাসে, আর আমরা ফিরে যাব হয়তো 2-2:30 বাজবে, বেশি দেরি হবে না। আমাদের এখান থেকে তো একদম কাছেই একটা স্টেশন, তো নার্সিসাসে যাব শ্রীরামপুর। তো মনে হচ্ছে 2-2:30-এর মধ্যে ফিরে যাব। তো চলো ব্লগটাকে স্টার্ট করছি, তোমরা চেক করতে থাকো। চলো ওঠো, চলো চলো আমরা যাবো, আমরা বের করতে যাবো। বুঝেছো বাবু, এই যে বাবু, আমরা যাবো, বের করতে যাবো না? বলি বাবু, কাঁদে না কাঁদে না, ও জন্য ও জন্য। এই তো এই তো এই তো প্যাকেট হয়ে গেল। খুব বেশি জড়িও না, কারণ গরম লাগবে বাইরে। না না, ওই মা নিয়ে যাবে। চলো আমরা যাবো। 11:30 বাজছে, আমরা বেরিয়ে গেছি। ওখানে 12টায় পৌঁছাতে বলেছে, তো আমরা একটা টোটো নিয়ে নিয়েছি, একদম সোজা ওখানেই চলে যাব। আমি এই সাইডে বসেছি, আর সৌম্যর পাশে বসেছে কুট্টুসকে নিয়ে। এই যে কুট্টুসকে ঘুমোতে বলেছে, আর এখনো ঘুমোয়নি, ঘুম পাড়ানোর চেষ্টা চলছে। ঘুমিয়ে পড়বে। ও এই গাড়িতে খুব ভালো ঘুমোয়, কারণ গাড়িতে একটা হালকা ঝাঁকুনি থাকে বলে। হ্যাঁ, ওই যে ওই যে ওই যে কুট্টুস ঘুমোচ্ছে, আর এই টেস্টার সময় কুট্টুসকে ঘুমোতেই হবে। আর আমরা সবাই ওয়েট করছি, প্রচুর লোক আছে, ভিড় আছে প্রচুর। বাবা এতক্ষণ মাস্ক পরেছিলাম, গরমে প্রচন্ড কষ্ট। হ্যাঁ, এসি ছিল, এসি ছিল, কিন্তু না, ঠান্ডা না। 1টা বাজে আমাদের হয়ে গেছে। এখান থেকে আবার টোটো নেব, আমি একদম সোজা বাড়ি। ভেবেছিলাম দেরি হবে, কিন্তু না, তাড়াতাড়ি হয়ে গেছে। টুসের কান একদম ঠিক আছে, ও সব কিছু শুনতে পায়। আবার তালি মেরে মেরে দেখাচ্ছে, সবসময় তাকাচ্ছে না, মাঝে মাঝে তাকাচ্ছে। উঠে যাও তুমি এদিকে, বসেই করছি না, বাম্পার গুলো না একটুখানি আসতে। তুমি কোথায় গেছিলে? ডাক্তারের কাছে? ডাক্তারের কাছে গেছিলে? গরমে গরমে কোথায় গেছিলে? ছেলের একটাই গুণ, বাইরে গেলে একদম চোখ বন্ধ করে ঘুমোয়, টু শব্দ নেই। ঘরে এলেই ব্যাস কান্না। বাইরে ঘুরতে ভালোবাসো? এই তো বাইরে ঘুরতে ভালোবাসো? দেখো বসবে না একটু, গরম হচ্ছে মনে হয়। তাহলে তোকে শুইয়ে দিই, তাহলে চল তোকে শুইয়ে দিয়ে খেলা করি, চলো। এই তো ঢেকুর উঠেছে, ঢেকুর উঠেছে, ঢেকুর উঠেছে। দেখি আরেকটা ওঠে নাকি, দেখি আরেকটা ওঠে নাকি, দেখি। ওলে বাবা, ওলে বাবা, দাও আমার যদি আমি চুপ করিয়ে দিই। কি হয়েছে? তুমি ভাত খাবে? তুমি ভাত খাবে? ওই যে দেখো, ওই যে মনি ভাত দিচ্ছে, খাবে? খাবে? খাবে?
আজকে আমরা নেমন্তন্ন খাবো, সৌম্য বলছে। একদম আজকে মানে পুরো মনে হচ্ছে যেন ফিস্ট হচ্ছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, চিকেন আছে, চিকেনের ঝোল। যখন কলা পাতা কিংবা এই পাতায় খাওয়া হয় তখন আমার খুব ভালো লাগে, মনে হচ্ছে আমরা ফিস্ট করছি, তাই না? এই আবার শুনছে, দেখো। সব শোনে, ওকে সবসময় এন্টারটেন করতে হবে। এই যে এরম এরম করতে হবে, তবে চুপ। এই যে আমরা, এই যে আমরা, এই যে দেখ, এখানে আছে স্যালাড, এখানে আছে উচ্ছে আলু ভাজা, ভাত, ডাল আছে, মাংসের ঝোল, ডাল, ডাঁটা আলুর তরকারি। ও আমাকে একটু বড়ি দাও তো। চলে এসছে, মামু স্নান হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, ঘুম আসছে, ঘুম হবে বলে ঘ্যান ঘ্যান করছে। খেয়েছে, মা স্নান হয়ে গেছে, বাবা স্নান হয়ে গেছে। তুমি আর বৌমণি বই লিখবে, কবিতার বই। বাচ্চাদের অনেক অনেক কবিতা, গান, চুটকুলা এগুলো সব শোনাতে হয়। মায়ের চান হয়ে গেছে, বাবার চান হয়ে গেছে, কবিতা বলছি লেগে পড় কাজে নাকি। কেউ কথা বলছে না, কেউ কথা বলছে না তোমার সাথে। মন্টু বুড়োটা, আমার ছন্টা বুড়োটা কাঁদে নাকি? তুমি খেয়েছো, ঘুম করো দুপুরবেলা? দেখছে কান্না দুপুরবেলা কি করছো? দুষ্টুমি করছো? একদম না, শোবে তো। দেখ তুই কাঁদলে তোর মুখটা কত খারাপ লাগে, দেখ, দেখছিস? দেখ আবার হাত দিয়ে আগে ডাকছো, টাটা টাটা টাটা, সবাইকে টাটা। ওই শুয়ে পড়ছে তো, টাটা মামনি, টাটা দিদুন, টাটা টাটা টাটা। বাবা আমার শাড়িটা ধরে দেখো। হ্যাঁ, ওরে বাবা, ওরে সোনা, ওই দেখি। বেজে গেছে 5:30 আর আমি এখন বেরোচ্ছি। সপ্তাহে সপ্তাহে আমি শেওড়াফুলি আসি, তোমরা জানো তো। রোববার বিকেলে আমি বেরিয়ে যাই, আর এই রোববার বিকেলটা খুবই খারাপ লাগে, তার কারণ আবার এক সপ্তাহের অপেক্ষা কুট্টুসকে দেখার জন্য। তো যাই হোক, কিছু করার নেই, এইভাবেই চলতে হবে কয়েকদিন। নিচে দেখি বোধহয় কুট্টুস ঘুমিয়ে আছে বা আলফা ঘুমিয়ে আছে, সবাই ঘুমিয়ে আছে, তো ফাইনাল বাই করে বেরিয়ে যাব। বলো কি বলছিলে? অমরেন্দ্র বাহুবলী, অমরেন্দ্র বাহুবলী। কাটা পাও আমার ঘরে। তুমি অমরেন্দ্র বাহুবলী, ঠ্যাংগুলো ওরমই লাগতে থেকে তুলে দিয়েছিল। সেই যে ঠ্যাংটা ধরে এরকম করে ঠেকাচ্ছিল। ঠিক আছে, আরো অপেক্ষা করতে হবে। দেখছি পুরোটাই আমি কুট্টুসকে ঘুম পাড়িয়ে উপরে এলাম। ও প্রত্যেকদিন এই সময় ঘুমোয় না, কিন্তু আজকে দেখলাম ঘুমিয়ে পড়লো। মা সন্ধ্যেবেলা আজকে তোপসে মাছের ফ্রাই করেছিল। কদিন ধরে বলছিলাম খুব লোটে মাছ খেতে ইচ্ছা করছে, আমি খুব পছন্দ করি খেতে। তো বাবা অনেক খুঁজেছে, জানি না কেন এই সময়টা একদমই লোটে মাছ পাওয়া যাচ্ছে না। তো তোপসে মাছ পেয়েছিল, ওই জন্য তোপসে মাছ নিয়ে এসেছিল। আর তোপসে মাছের ফ্রাই খেতে আমরা সবাই খুব পছন্দ করি, তাই মা আজকে সন্ধ্যেবেলা তোপসে মাছের ফ্রাইটাই করেছিল। ওদিকে সৌম্যকে ফোন করলাম, বললো এখনো পৌঁছয়নি, ও এখনো বাসে আছে। প্রত্যেকবার যেমন নেমে একটু বাজার করে, তো বাজার করে তারপরে ঘরে ঢুকি।
এখন ঠিক 8:30 বাজে আর আমি এইমাত্র বাড়িতে ঢুকলাম। প্রায় অর্ধেক স্নান করে গেছি, এত গরম আর এত হিউমিডিটি, মানে প্রচণ্ড ঘাম হচ্ছে। আর যথারীতি ফেরার সময় বাজার করে নিয়ে এসেছি। তো যাই হোক, প্রচণ্ড টায়ার্ড আছি বুঝতেই পারছো। এখন একটু ফ্রেশ হব। আর আমি এসেই ভিডিওটা অন করেছি এই জন্য যে ভিডিওটা আর আমি কন্টিনিউ করব না, সারাদিন অনেক ভিডিও হয়ে গেছে। আর এখন ফ্রেশ ট্রেশ হয়ে অল্প রান্না করতে হবে, আর তারপরে একটু কম্পিউটারে বসবো, একটু সামান্য কিছু কাজও আছে। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা যদি আমাদের চ্যানেল প্রথমবার ভিজিট করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।